আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অ্যান্টি স্লোডিং ডিভাইস, অর্থাৎ নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করে এরকম একটি অ্যান্টি ইয়ার পিউরিফায়ার। তো এটি আপনাদের অনেকেরই ঘুমের ঘোরে নাক ডাকেন, তো যাদের এই সমস্যাটি আছে নাক ডাকার, তো তাদের জন্য এই অ্যান্টি স্লোডিং ডিভাইসটি, তো এই ডিভাইসটি আপনার নাকের মধ্যে দিয়ে যদি ঘুমান তাহলে আপনার নাক ডাকা শব্দটা একেবারে সাইলেন্ট করে ফেলবে বা শব্দটা এটা থাকবে না। যেদিন আপনি নাকে দিয়ে ঘুমাবেন সেই দিনের জন্য এই ডিভাইসটি আপনার শব্দটাকে সাইলেন্ট করবে। তো অনেক সময় দেখা যায় যে শব্দের কারণে পাশে অনেকে ঘুমাতে পারে না, তো শব্দটা যাতে পাশের লোকে শুনতে না পায়, তো এইটা শুধু একটা সাইলেন্সর, এটা কিন্তু আপনার রোগ নির্মূল করবে না। তো এটা আবার অনেকেরই বিভিন্ন কারণ থাকে নাক ডাকার, তো সেই নাক ডাকার কারণ কি আমরা সেটা বলতে পারছি না, তবে যাদের নাক ডাকে তাদের এই শব্দটা সাইলেন্ট হবে। আবার অনেকের গলা ডাকে, তো তাদের আবার এটা কাজ করবে না। তো বিভিন্ন কারণ আছে, তো আমি যতটুকু জানি যে যাদের নাক দিয়ে শব্দ হচ্ছে তাদের জন্য এটা কার্যকরী, অর্থাৎ শব্দটাকে সাইলেন্ট করবে এই অ্যান্টি স্লোডিং ডিভাইসটি। তো ঘুমের ঘোরে যাদের নাক ডাকার বদভ্যাস আছে তারা এই ডিভাইসটি ব্যবহার করলে দেখা যাচ্ছে যে আপনার শব্দটা থাকবে না নাকে। তো কিভাবে সে শব্দটাকে সাইলেন্ট করবে, দেখুন এখানে দুইটি ফিল্টার আছে সামনের দিকে, তো এই দুইটা ফিল্টারের মাধ্যমে আপনার বাতাসটা নাকের ভিতরে প্রবেশ করবে এবং ওই বাতাসটাকে পিউরিফাই করে এই দিক দিয়ে বের করবে। তো এরকম একটা প্রসেসিংয়ে আপনার সেই নাক ডাকা শব্দটা সাইলেন্ট হবে। তো খুবই এটা কিন্তু ইজি, এটা একটা রাবার, খুব সফট, এটা যে কোনো নাকে ফিট হবে। হ্যাঁ, এটা সফট আর এটা খুব স্মার্ট একটি প্রোডাক্ট, আপনি যে কোনো পকেটে রেখে যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারবেন। তো যাদের নাক ডাকা শব্দ হয় তো তাদের জন্য এটা কার্যকরী একটি ডিভাইস, এটি আপনি সব সময় রেখে দিতে পারেন, ঘুমানোর সময় এটি যখন ব্যবহার করবেন আপনার শব্দটা থাকবে না। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন, আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে এই প্রোডাক্টটি কিভাবে অর্ডার করবেন সেটার জন্য নাম্বার দেওয়া আছে, আপনার সেখানে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে অর্ডার করে ফেলবেন। এবং ভিডিওর নিচে ডেসক্রিপশানে এই পণ্যটির প্রাইস দেওয়া আছে এবং টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, বিভিন্ন নিয়ম কানুন আছে, ডেলিভারি রিটার্ন পলিসি, সেগুলো একটু পড়ে নিয়ে এই পণ্যটিকে আপনারা অর্ডার করবেন। এবং কমেন্ট বক্সেও আমি এই পণ্যটি কেনার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও আপনি অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।